আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে ম্যাপ সেন্সর কীভাবে কাজ করে এবং এটার ফলে কি কি ত্রুটিগুলো হইতে পারে। ওকে, সো ফার্স্ট হচ্ছে ম্যাপ সেন্সর। একটা হচ্ছে MAF ম্যাফ, যেটা হচ্ছে মাস এয়ার ফ্লো সেন্সর, সেটা হচ্ছে এটা ম্যাপ সেন্সর। ওকে, আরেকটা হচ্ছে MAP ম্যানিফোল্ড অ্যাবসোলেট প্রেশার সেন্সর, যেটা হচ্ছে ঠিক থ্রোটল বডির উপরে লাগানো থাকে। এই যে এটা হচ্ছে মিনিফুল অ্যাবসোলিউট প্রেশার সেন্সর। ওকে, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে মিনিফুল অ্যাবসোলিউট প্রেশার সেন্সরের কারণে কি কি হয় এবং এটা কিভাবে বুঝবেন যে মিনিফুল অ্যাবসোলিউট প্রেশার সেন্সর। সো প্রথমত আমি বলি হচ্ছে এই যে সেন্সরটা ম্যাপ সেন্সর, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে ইঞ্জিনের একটা রেশিও থাকে পেট্রোল এবং হাওয়ার, এয়ার পেট্রোল মিক্স একটা রেশিও থাকে, যেটাকে স্ট্রবোমেট্রিক রেশিও বলে। 14.7:1, অর্থাৎ 14.7 থাকবে হচ্ছে এয়ার, আর 1 হচ্ছে 1 কেজি, 14.7 কেজি বাতাস থাকবে, 1 কেজি অর্থাৎ ফুয়েল থাকবে। আর এই সেন্সরটা কি করে? এই সেন্সরটা হচ্ছে হাওয়ার রিডিং নিয়ে, সেটা হচ্ছে এই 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 এটার মাঝখানে যে হাওয়াগুলো যাবে সেটা ওকে, হাওয়ার যে প্রেশারটা থাকবে সেই প্রেশারটা হচ্ছে এই সেন্সরটার মাধ্যমে রিডিং নিবে। এই সেন্সরটা রিডিং নিয়ে সেই রিডিংটা দিবে হচ্ছে ইসিইউকে, এবং এবং ইসিইউ কি করবে? ইসিইউ হচ্ছে ঠিক সেই পরিমাণে ফুয়েল ইঞ্জিনে সাপ্লাই করবে। অর্থাৎ হাওয়ার প্রেশার যদি কম থাকে, এটা সেই সিগন্যালটা ইসিইউকে দিবে এবং ইসিইউ সেই পরিমাণে ইয়াটা কম দিবে, পেট্রোল ইঞ্জেকশনে বা পেট্রোলটা কম দিবে, ফুয়েলটা কম দিবে। আর যদি হাওয়ার প্রেশারটা বেশি থাকে, অর্থাৎ এটা যদি রিডিংটা বেশি দেয় ইসিইউকে, তখন ইসিইউ লাইক ফুয়েল প্রেশারের ফুয়েল সাপ্লাই পরিমাণটা বাড়িয়ে দিবে। এটা হচ্ছে স্ট্রোপোমেট্রিক ভ্যালুটা ঠিক রাখবে ইঞ্জিনের। অর্থাৎ যখন গাড়ি আইডেল অবস্থা থাকবে, তখন আইডেলে কি পরিমাণ এয়ার প্রেশার যাচ্ছে সেই অনুযায়ী গাড়িতে ইনজেক্ট করবে, এবং আবার যদি অতিরিক্ত স্পিডে চলে, হ্যাঁ, তখন ইঞ্জিনে কি পরিমাণ হাওয়ার প্রেশার সেটা অনুপাতে ইঞ্জিনের মধ্যে ফুয়েল ইনজেক্ট করবে বা ফুয়েল সাপ্লাইটা দিবে। আচ্ছা, এটার ফলে যে সমস্যাটা হয় সেটা নিয়ে এখন আলোচনা করছি। আচ্ছা, এর আগে একটা কথা বলে রাখি, এতটুকু পর্যন্ত যে আমার ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বিকজ এখন থেকে ভিডিওতে নতুন নতুন অনেকগুলো ভিডিও আসতে যাচ্ছে, ডায়াগনোসিস, দেন হচ্ছে কার ইঞ্জিন রিলেটেড, এবং যতটুকু আমি জানি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ওকে, দেন হচ্ছে প্রথমত হচ্ছে এটার যদি কোনো সমস্যা হয় ম্যাপ সেন্সারের, প্রথম হচ্ছে ইঞ্জিনের চেক ইঞ্জিন আসবে ভিতরে, চেক ইঞ্জিন আসবে, অ্যান্ড ইঞ্জিনের একদম প্রথম যে কন্ডিশনটা আসবে সেটা হচ্ছে আপনি ইঞ্জিন নিয়ে কোথাও দাঁড়ায় আছেন, অর্থাৎ গাড়ি আপনার দাঁড়ানো অবস্থায় আছে, বাট গাড়ি ইঞ্জিন অফ হয়ে যাচ্ছে। দ্যাট মিনস হচ্ছে এই সেন্সারটা হচ্ছে আপনাকে ফলস রিডিং দিচ্ছে, লাইক হচ্ছে এই সেন্সারটা ফলস রিডিং দিচ্ছে ইসিইউতে। অর্থাৎ গাড়ির হয়তো কম ফুয়েল লাগবে বা বেশি ফুয়েল লাগবে, অর্থাৎ এটাই তো হচ্ছে মানে গাড়িতে চলন্ত অবস্থায় কী পরিমাণ ফুয়েল লাগবে সব কিছু নির্ধারণ করে হচ্ছে এটা। তো এটা যখন আপনাকে লাইক ইসিইউকে বলবে কম ফুয়েল সাপ্লাই দিতে, তখন কম ফুয়েল সাপ্লাই দিবে এবং ইঞ্জিনটা অফ হয়ে যাবে। এটা হচ্ছে ফার্স্ট অ্যান্ড প্রথম রিজন হচ্ছে এটা, যে গাড়ি ইঞ্জিন অফ হয়ে যায়। এটার কারণ অনেক সময় ইঞ্জিন অফ হয়ে যাইতে পারে, যে এটা ফলস রিডিং দিলে। ওকে, সেকেন্ড হচ্ছে এটা ইঞ্জিনের ফুয়েল কনজাম্পশনটা বাড়াই দিবে, বিকজ এটা যখন আপনাকে ফলস রিড দিবে, অর্থাৎ আপনার কম ফুয়েলের দরকার হচ্ছে, বাট এটা রিডিং দিবে হচ্ছে বেশি, অর্থাৎ বেশি ফুয়েলের জন্য তখন বেশি ফুয়েল সাপ্লাই হবে এবং ইঞ্জিনের ফুয়েল কনজাম্পশনটা বেড়ে যাবে। আচ্ছা, ফুয়েল কনজাম্পশনটা বেড়ে যাওয়ার পর আরেকটা প্রবলেম হবে, সেটা হচ্ছে স্পার্ক প্লাগগুলোর যে টিপ থাকে অর্থাৎ মাথায়, ওগুলা কালো হয়ে যায় এবং স্পার্ক প্লাগগুলো কাজ করা কমিয়ে দেয়। আচ্ছা, এই যে সেন্সারটা এটা কাজ করে হচ্ছে এটার সাথে অ্যাক্সেলেটর প্যাডেল ওয়্যার, যখন আপনি বেশি প্রেস করবেন তখন হাওয়া বেশি অর্থাৎ হাওয়া বেশি ইনটেক ম্যানিফোল্ডে আসবে, এবং এটার সাথে যখন হাওয়া বেশি ইনটেক ম্যানিফোল্ডে আসবে সেই প্রেশারটা এটা সেই রিডিংটা এটা নিয়ে এসিইউকে দেবে, এবং এসিইউ সেই পরিমাণে ফুয়েল ইনজেক্ট করবে ইঞ্জিনে। এরপর হচ্ছে ইঞ্জিনের মিসিং বাড়াই দিবে, অর্থাৎ ইঞ্জিনে যদি পর্যাপ্ত পরিমাণ ফুয়েল না পায় অবশ্যই ইঞ্জিন নক করবে। এটা হচ্ছে অন্যতম একটা কারণ একটা ইঞ্জিন নক করার জন্য।
ওকে, সো দেন হচ্ছে ইঞ্জিনে আপনি রেস করতেছেন, ইঞ্জিন ভাগতেছে না। ইঞ্জিন মনে হচ্ছে পিছনের দিকে কেউ টেনে ধরে আছে, পর্যাপ্ত পরিমাণ পাওয়ার পাচ্ছে না। তো সেটাও ম্যাপ সেন্সর কারণে হয়। ম্যাপ সেন্সর পর্যাপ্ত পরিমাণ ফুয়েল ইঞ্জিনে সাপ্লাই করতে পারতেছে না। যে স্টোমেট্রিক রেশিও, সেই রেশিওটা সেটা কন্ট্রোল করতে পারতেছে না। আচ্ছা, এটা ম্যাপ সেন্সরের কারণে আপনার ইঞ্জিন ঠিক টাইমে স্টার্ট হবে না। যখন আপনার ইঞ্জিনে পর্যাপ্ত পরিমাণ ফুয়েলের দরকার হবে, তখন যদি ম্যাপ সেন্সর ফলস রিডিং দেয়, তাহলে ইঞ্জিনে ফুয়েলের বদলে ইঞ্জিন অতিরিক্ত যদি হাওয়া দেয়, তখন ইঞ্জিন স্টার্ট করবে না এবং ইঞ্জিন স্টার্টে সমস্যা করবে। ওকে, তো মোটামুটি এতটুকু ছিল ছোটোখাটো একটা ভিডিও ম্যাপ সেন্সর নিয়ে। আর এইখানে আমিও প্রথম প্রথম গুনে ফেলতাম। এটা হচ্ছে MAF, হ্যাঁ, ম্যানিফোল্ড এয়ার ফ্লো সেন্সর। এটা হচ্ছে ফ্লোটা কী পরিমাণ ফ্লো হচ্ছে সেটা নির্ধারণ করবে, আর এটা হচ্ছে কী পরিমাণ হাওয়ার প্রেশারটা সেটা নির্ধারণ করবে। এই দুইটার মধ্যে আমি প্রথম প্রথম গুলাই ফেলতাম, বাট এখন ওকে। তো মোটামুটি এটুই ছিল আমার ছোটোখাটো একটা ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। থ্যাংক ইউ সো মাচ।